Please subscribe Sanif Sports channel. আবার খেলা শুরু হবে লাল ব্রেকের পর আড়াইটে থেকে আবার খেলা শুরু হবে লাল ব্রেকের পর প্রথম খেলা মহিলা লিগে হুগলি ভার্সেস কোচবিহার দ্বিতীয় খেলা মুর্শিদাবাদ ভার্সেস সাউথ চব্বিশ পরগনা লাল ব্রেকের পর প্রথম খেলা কোড নাম্বার 1 হুগলি ভার্সেস সাউথ চব্বিশ পরগনা যে সমস্ত অফিসিয়ালের খেলা নেই তারা লাঞ্চ টেবিলে চলে যান যে সমস্ত অফিসিয়ালের খেলার দায়িত্ব নেই এই মুহূর্তে বাপি তুমি একটু অ্যানাউন্সমেন্ট টেবিলে চলে আসো বাপি তুমি একটু অ্যানাউন্সমেন্ট টেবিলে চলে আসো Purulia. অন্য সবাই করতে দিচ্ছে, এই যে করছো ভিডিও করছো এই করছো, আমরা করতে দিচ্ছে না বুঝতে পারলাম।
যে সমস্ত অফিসিয়ালের খেলা নেই, যে সমস্ত অফিসিয়ালের এই মুহূর্তে খেলা নেই, তারা লাঞ্চ টেবিলে চলে যান। कहानी बोले Haldia
মহিলা বিভাগে রান ব্রেকের পর হুগলি ভার্সেস কোচবিহার, মুর্শিদাবাদ ভার্সেস সাউথ 24 পরগনা। Purulia. One